এই 15ই আগস্ট কবি সুকান্ত ভট্টাচার্য শতায়ু হলেন। অল্প বয়সে দেহাবসানের পর আজ পর্যন্ত কাব্যজগতে তাঁর স্থান অটুট। এটি উদযাপন করতে আমরা তাঁর কবিতা, কিছু উক্তি, বুদ্ধদেব বসুর বিশ্লেষক উক্তি ও সলিল চৌধুরীর সুরারোপিত গান দিয়ে সাজিয়েছি আমাদের এই কোলাজ। দেখুন কেমন লাগে। পরাধীন ভারতের পটভূমিতে তাঁর রচনা। যদি আমাদের পরাধীনতা গেছে, কিন্তু সেই অবস্থার কোনো পরিবর্তন হয়েছে কিনা আমি জানি না। পৃথিবী অবাক করে জ্বলবে, দেখে বোঝো স্বদেশ ছবি। অবাক পৃথিবী আমাদের পরাধীন, অবাক সূর্য জন্মে প্রতিদিন। অবাক পৃথিবী অবাক করে আলো, পৃথিবী দেশে অন্ধনে পোকারে। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের। পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। পৃথিবী অবাক যে বারবার দেখিয়ে দেশে মৃত্যুরে কারবার। হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। দেশে জন্মে অবাক হতে শুধু পেলাম, অবাক পৃথিবী সালাম, সালাম তোমাকে সালাম। তৎকালীন সময়ে হেমন্ত মুখোপাধ্যায়ের গায়কী ছিল নরম এবং আবেগপ্রবণ। রেডিওতে বৌদিকে ওর গান শুনতে দেখে কবি মন্তব্য করেছিলেন, কি মেয়েলি গান শোনো। পরিহাসের বিষয় হলো হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠেই তার কবিতার গান কালজয়ী হয়েছে। পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল। চমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে। অনেক উঁচু থেকে যেই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ, যার সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছুঁ মারার দস্যু প্রবৃত্তি, তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে। গম্বুজ শিখরে বাস করত এই চিল।
নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে। হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে। অনেককে ছাড়িয়ে একক, পৃথিবী থেকে অনেক উঁচুতে। অনেকে আজ নিরাপদ, নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী। নিরাপদ, কারণ আজ সে মৃত। আজ আর কেউ নেই ছোঁ মারার। ওরই ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো পড়ে রইল ফুটপাথে, শুকনো, শীতল, বিকৃত দেহে। হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা, তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে, নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশচ্যুত এক উদ্ধত চিলকে। যে চিলকে সে ব্যঙ্গ করেছিল সে জানতো না সে নিজেই সেই চিল। লোভী নয়, দস্যু নয়, গর্বিত নিঃসঙ্গ আকাশচারী। স্খলিত হয়ে পড়ল ফুটপাতের ভিড়ে। আর উঠতে পারল না, উঠতেই পারল না। কবি হবার জন্যই জন্মেছিল সুকান্ত। কবি হতে পারার আগেই মরল সে। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। এমনি বহু নগর, বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারে দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছো শুনেছো উত্তম কলরব, শুনেছো। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছো শুনেছো উত্তম কলরব, শুনেছো। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, লিখেছে নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট। রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পথ, প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবে গিয়ে সমুদ্রত। তাদের দলের পিছনে আমিও আছি, তাদের দলের পিছনে আমিও আছি। তাদের মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছে দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারে দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ।